sa re ma ga re sa re ma pa ni dha pa ma pa ni sa re এই মুহূর্তে আমরা রয়েছি নৃত্যশিল্পী এমিলি পোদ্দারের সাথে, চলুন এমিলির নাচ দেখে নিই। সুন্দর আমরা এমিলির নাচ দেখলাম, এমিলির হাতে তুলে দেব আমাদের জলসাগরের পক্ষ থেকে জলসাগরের মেডেল। প্রথমেই যাব চৈতালি নন্দীর কাছে, শুনবো তার কবিতা। তুমি নাকি অসীম, আবার তুমি নাকি অতল সাগর, তুমি নাকি আস্ত জগৎ, তুমি নাকি বিস্ময়কর, এসব কথা লোকে বলে, আমি বলি অন্য কথা। তুমি আমার ছোট্ট বাসা, উঠোনের মাধবী লতা, তুমি আমার উদাস বিকেল, একতারা গেরুয়া মন, তুমি আমার ছলাৎ ছলাৎ বয়ে যাওয়া রূপ নারায়ণ, তুমি আমার আকাশ পথে বলাকার হারিয়ে যাওয়া, তুমি আমার বিকেল দিনের চঞ্চল পাগল হাওয়া, তুমি আমার ফাগুন মেলার পলা শিমুল হাওয়া, তুমি আমার পথ হারানো বেপরোয়া ছেলেবেলা, তুমি আমার সন্ধিকালের মন গড়া গল্প গাথা, কখনো খোলা চিঠি কখনো গোপন ব্যথা, এ জীবন চাওয়া পাওয়া যোগ বিয়োগ প্রতিটা, এ জীবন ব্যস্ত বড়, এ জীবন বড় কঠিন, তুমি আমার ক্লান্ত দিনের ছায়া নিয়ে শান্ত নিঝুম,
বৃষ্টির গন্ধ মাথা নীল নীল স্বপ্নের খাম, তুমি আমার পরশ পাথর মেঘ ছেড়ে। ও গো প্রিয় রবীন্দ্রনাথ, তুমি আমার প্রাণের ঠাকুর। ও গো প্রিয় রবীন্দ্রনাথ, তুমি আমার প্রাণের ঠাকুর। বাহ, খুব সুন্দর শুনলাম আমরা। জলসাগরের পক্ষ থেকে আমরা আমাদের স্মারক উপহার তুলে দিচ্ছি চৈতালির হাতে। এবারের শিল্পী সীমা পাল। শরৎ ফুলের গান সুনির্মল বসু, আমার নিবেদন। ওরে ওই হাসলো আকাশ, আসলো আবার আলোর জোয়ার, চকিতে সূর্যি মামাদ ভাঙলো তেরে মেঘের খোয়ার, শরতের চাউনিখানি চলল উষার গগন কোনায়, বাতাসে দিকবিদিকে আনন্দে ওই বার্তা শোনায়, শেফালি ফুটল আবার ছুটল আবার গন্ধ মদিম, পাপিয়ার গাঞ্জে গেছে কণ্ঠ ছাপি শোনরে বধির, শাওনের ভাঙন ধরা কাদন ভরা নদীর চড়ায়, হাজারো কাশ ফুটেছে দেখবি যদি আইরে তরায়, বাদলে থামলো মাদন বাজলো এবার সুট্টি বাসির, কাদনের থামলো পালাল লাগলো তালিম হর্রা হাসি, মাধুরী ছাপিয়ে পড়ে লুটিয়ে পড়ে আজ দুনিয়ায়, আমুরি দেখবি যদি মাতবি যদি আয় তোরা আয়। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা, নমস্তস্যই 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু নিদ্রারূপেণ সংস্থিতা, নমস্তস্যই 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা, নমস্তস্যই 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 নমো নমঃ। বাহ, খুব সুন্দর শুনলাম আমরা। একেবারে পূজোর আবহ চলে আসলো তোমার কণ্ঠস্বরে। জলসাগরের পক্ষ থেকে তুলে দেওয়া হচ্ছে মেডেল। এখন আমরা শুনব দীপা বিশ্বাসের কণ্ঠে কবিতা। নমস্কার, আমি দীপা বিশ্বাস। আজকে আমার নিবেদনে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের আমরা বেঁধেছি কাশের গুচ্ছ। আমরা বেঁধেছি কাশের গুচ্ছ, আমরা গেঁথেছি শেফালি মালা, নবীন ধানের মঞ্জুরি দিয়ে সাজিয়ে এনেছি ডালা, এসো গো শারদ লক্ষ্মী তোমার শুভ্র মেঘের রথে, এসো নির্মল নীল পথে, এসো ধৌত শ্যামল আলো ঝলমল বনগিরি পর্বতে, এসো মুকুটে পড়িয়া শ্বেত শতদল শীতল শিশির ঢালা, ছড়া মালতীর ফুলে আসন বিছানো নিভৃত কুঞ্জে ভরা গঙ্গার কূলে, ফিরিছে মরাল ডানা পাতিবারে তোমার চরণ মূলে, গুঞ্জর তান তুলিও তোমার সোনার বিনার তারে মৃদু মধু ঝঙ্কারে, হাসি ঠালা সুর গলিয়া পড়িবে ক্ষণিক অশ্রুধারে, রহিয়া রহিয়া যে পরশ মণি ঝলকে অলোক কোণে, পলকের তরে সকরুণ করে বুলায়ো বুলায়ো মনে, সোনা হয়ে যাবে সকল ভাবনা আধার হইবে আলা। নমস্কার। বাহ, খুব সুন্দর শুনলাম আমরা দীপা বিশ্বাসের কণ্ঠে রবীন্দ্র কবিতা, আমাদের প্রিয় রবি ঠাকুরের কবিতা। জলসাগরের পক্ষ থেকে আমরা পড়িয়ে দিচ্ছি আমাদের মেডেল। ধন্যবাদ। চলুন বন্ধুরা, আমরা যাই গানে গানে। যিনি গান নিয়ে আমাদের সামনে আসবেন তিনি হলেন বিশিষ্ট সঙ্গীত শিল্পী মালা চক্রবর্তী। চলুন। ভালোবেসে সুখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে, ভালোবেসে সুখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে।
কারু পরাণে যে গান বাজিছে তাহার তালটি শিখো তোমার চরণ মঞ্জিরে। ভালোবেসে সুখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে। ধরিয়া রাখিও সোহাগী আদরে আমার মুখর পাখি তোমার প্রাসাদ প্রাঙ্গণে। মনে করে সখী বাঁধিয়া রাখিও আমার হাতেরও রাখি তোমার কনক কঙ্কণে। ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে। আমার লতার একটি মুকুল ভুলিয়া তুলিয়া রেখো তোমার অলোক বন্ধনে। আমার স্মরণ শুভ সিন্দুরে একটি বিন্দু একো তোমার ললাট চন্দনে। আমার মনির মোহের মাধুরী মাখিয়া রাখিয়া দিও তোমার অঙ্গ সৌরভে। আমার আকুল জীবন মরণ টুটিয়া লুটিয়া নিও তোমার অতুল গৌরবে। ভালোবেসে সুখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে। আমার পরাণে যে গান বাজিছে তাহার তালটি শিখো তোমার চরণ মঞ্জিরে। ভালোবেসে সুখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে। বাহ, চমৎকার শুনলাম আমরা। দর্শকের মনের গভীরে নিশ্চয়ই তোমার গান লেখা থাকবে। এত সুন্দর গান শোনালে, আমাদের ভালোবাসার পদক পরিয়ে দিলাম তোমার গলে। আঞ্চলিক কবিতা যার কণ্ঠে আমরা সবাই শুনে মুগ্ধ, তিনি হচ্ছেন সুপ্তা ঘোষ। চলুন তার কাছে যাই, শুনব তার আঞ্চলিক কবিতা। নমস্কার, আমার আজকে নিবেদন কল্যাণ দাশগুপ্তের বুকের সিন্ধুকে। তোমার কি হাল হইল গো ঠাকুর, তোমার ভাষা লিয়ে নতুন নতুন সুরে গান হচ্ছে, তোমার কবিতার সাথে লাচ হচ্ছে গান হচ্ছে, ঢাক ঢোল কারা নাকারা গিটার ফিটার বাজছে দমা দম দমা দম। ওটু নাকি মডার্ন রবীন্দ্রসঙ্গীত, তো একটু কেনে পঁচিশে বসে খে। সেদিন দিনু ভট্টাচার্যকে বলছিলাম, ও হে তোমরা তো ভালো গান জানো, তো একটু হচ্ছে কি? সে বললে, এখন কপিরাইট উঠে গেছে গো, এখন আর আগের মতো প্যান প্যানা সুরে গান না গাইলেও চলবে। আমি বলছিলাম, রবি ঠাকুর তো সুর বাঁধে দিত, সে বাঁধন আলগা হয়ে গেছে গো, আর সেটি হচ্ছে গিয়ে কপিরাইট উঠে যাওয়া, বুঝলে হাঁদু? কথাটি বলে দিনু পলায়ন গেল। ওহে ঠাকুর, তোমার এত সুন্দর কথায় এখন কীর্তন হচ্ছে,
কাওয়ালি মুজরা ভি হচ্ছে, তুমি কি ছুটি বলবে ক্লাই লাগে? ওদের তুমি ঘর মোটকাইছো না কেনে? সকলে চিচায় বলছে চলবে নাই চলবে নাই, তবু তুমি মুখে কুলো টেটে বসে রবে। ছোটবেলায় পঁচিশে বসে খে কত গান বলেছি, কত কবিতা করেছি, আর আজ দেখো তাণ্ডব নৃত্য হচ্ছে, তোমাকে নিয়ে ব্যবসা হচ্ছে, তোমাকে কেউ পুছে নাই, না হলে তোমার নোবেল পেরায় ছবি মুভি সব চুরে নিয়ে পলায়, যেমন পাহাড় আর ছিঁড়ি তেমন চোর ধরা, এখন নিজের বাপকে পুছে নাই তখন রবি ঠাকুর। ঠাকুর গো, তোমার গান লোককে ভুলতে পারে, তোমার ছবি চুরে নিতে পারে, কিন্তু আমার বুকের সিন্ধুকে তোমার যে ছবি আছে সে ছবি চুরি করার সাধ্যি চুরের বাপের ওলায়। ঠাকুর গো, চুরের বাপের ওলায়, চুরের বাপের ওলায়। মুগ্ধ, মন ভরিয়ে দিয়েছো তুমি। আমাদের চ্যানেল ভিশনের পক্ষ থেকে মেডেল তোমাকে পরিয়ে দেওয়া হলো। এরকমভাবেই নন্দিনী, ধন্যবাদ নয় ভালোবাসা বলো, এভাবেই আমরা যেন বেঁধে বেঁধে থাকতে পারি। আর জলসাঘরে এই মুহূর্তে সুরে সুরে থাকবো আমরা একটু, আর আমাদের সাথে সুরে সুরে সাথ দেবে চৈতালি ভট্টাচার্য, সঙ্গীত শিল্পী। চলুন শুনি তার গান। কি আনন্দ আকাশে বাতাসে, কি আনন্দ আকাশে বাতাসে, শাখে শাখে পাখি ডাকে কত শোভা চারিপাশে, পাখি ডাকে কত শোভা চারিপাশে, আহা কি আনন্দ আকাশে বাতাসে, কত শোভা চারিপাশে, আহা কি আনন্দ আকাশে বাতাসে, চৈতালি আমাদের ভীষণ সুন্দর গান শুনিয়ে মন একেবারে ভরিয়ে দিল। জলসাঘরের পক্ষ থেকে আমরা মেডেল পরিয়ে দিচ্ছি চৈতালি ভট্টাচার্যকে, তার সঙ্গীত জীবন আরো আরো সুন্দর হোক।
এই মুহূর্তে আমরা পেয়েছি সঙ্গীত শিল্পী গৌতম দত্তকে আমাদের সঙ্গে। এই মুহূর্তে আমরা সঙ্গে পেয়েছি বিশিষ্ট বাচিক শিল্পী সুপর্ণা ঘোষকে, শুনবো তার উপস্থাপনা। পূজো মানেই শরৎকাল, বইছে হিমেল হাওয়া, পূজো মানেই আকাশ জুড়ে মেঘের আসা যাওয়া, পূজো মানেই কাশের ক্ষেতে আগমনের সুর, পূজো মানেই সেই সুরতে প্রকৃতি ভরপুর, পূজো মানেই নীল সরোবর পদ্ম ফুলের হাট, পূজো মানেই শিশির বুকে ভোরের সবুজ মাঠ, পূজো মানেই আলোয় আলো সন্ধ্যা রাতের বেলা, পূজো মানেই ভর দুপুরে ছেলে পুলেদের খেলা, পূজো মানেই নতুন সাজে গল্প গুজব করা, পূজো মানেই বন্ধ থাকে কদিন লেখাপড়া, পূজো মানে রাগ হিংসা অভিমানের শেষ, পূজো মানেই দুর্গা মায়ের অরূপ রতন বেশ, পূজো মানেই ভুবন জোড়া ছাতিম ফুলের গন্ধ, পূজো মানেই দিনের ঘরেও এক আকাশ আনন্দ, পূজো মানে হরেক খাওয়া যা ইচ্ছে তাই, রাত্রি জেগে ঠাকুর দেখা চাই, পূজো মানেই গৌরী সেনের মণ্ডপেতে বসা, রোগে জীর্ণ রেবতী রায়ের ঠাকুর দেখতে আসা, পূজো মানেই অসুর নিধন শুধু অসুর নয়, সব অশুভ নাশ করমা সকল রকম ভয়,
পুজো মানে অকাল বোধন, বোধন ঘরে ঘরে মানুষ আবার নতুন করে বাঁচার শক্তি ধরে। পুজোর শেষে আস্তিকে নাস্তিকে করে আলিঙ্গন, পুজোর ছোঁয়ায় গড়ে ওঠে সুদৃঢ় বন্ধন। নমস্কার। বাহ, খুব সুন্দর, সত্যিই তো বন্ধনই তো গড়ে ওঠে, আমরা আমাদের ভালোবাসার বন্ধনে বরং চলুন বেঁধে ফেলি। চ্যানেল ভিশনকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা।